নমস্কার বন্ধুরা, চন্দ্র ইলেকট্রনিক্সের চ্যানেলে সকলকে স্বাগত। চলে এলাম একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও কিন্তু আমি করব একদম আলাদা কন্টেন্ট, একদম নতুন কন্টেন্ট নিয়ে ভিডিও। আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে আশা করি বুঝতে পেরেছেন, আমি কিন্তু করতে চলেছি আজকে মিক্সার গ্রাইন্ডারের ভিডিও, মিক্সির ভিডিও। অনেকে আমাকে বলেছেন দাদা স্মল অ্যাপ্লায়েন্সেসে আপনারা সেল আউট করেন কিন্তু কখনো ভিডিও করেন না। তো আমি কিন্তু এবার ঠিক করেছি আপনাদের জন্য মিক্সার গ্রাইন্ডারের ভিডিও করব। তো আমি আজকে আপনাদের সব ধরনের নয়, সিঙ্গেল একটা মিক্সারের ব্র্যান্ড নিয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও কন্টেন্টটা। তো বন্ধুরা, আমি কিন্তু আমার কথা অনুযায়ী আমি কিন্তু একদম আমাদের নতুন কন্টেন্ট আজই কিন্তু আমি আপনাদের দেখাতে চলেছি খৈতান ব্র্যান্ডের একটা মিক্সার গ্রাইন্ডার। আপনারা অনেক ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার ইউজ করেছেন বা কিনেছেন বাড়ির জন্য। আমি কিন্তু আপনাদের স্পেসিফিক একটাই ব্র্যান্ড নিয়ে আজকে বলবো, সেটা হচ্ছে নান আদার দ্যান খৈতান। তো খৈতান ব্র্যান্ডটা কিন্তু প্রচুর পুরনো, প্রচুর অনেক আগের ব্র্যান্ড, এবং যারা পুরনো দিন থেকে ফ্যান বা মিক্সার গ্রাইন্ডার ইউজ করেছেন তারা এই ব্র্যান্ডটাকে অনেকেই চেনেন। তো খৈতান আমি দুটো মিক্সার গ্রাইন্ডার আজকে আপনাদের দেখাতে চলেছি। একটা হচ্ছে 500 600 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার, 500 ওয়াট নয় বন্ধুরা, 500 ওয়াট তো কমন, 500 ওয়াট সবার থাকে। তো 600 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার, আর তার সাথে দেখাতে চলেছি 750 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার। এবং দামটা কিন্তু অত্যাধিক কম রয়েছে, একদম জলের দরে মিক্সার গ্রাইন্ডার। তো আমি কিন্তু দামটা বলতে চলেছি ভিডিওর লাস্টে। তো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন বন্ধুরা। এত কম দামে এত ভালো মিক্সার গ্রাইন্ডার, এত ব্র্যান্ডেড কোম্পানির আপনারা কিন্তু চট করে কখনো দেখেননি। তো চলুন দেখে নেওয়া যাক এই প্রোডাক্টগুলোর কি ধরনের ফেসিলিটি রয়েছে আর কেন আপনি এত কম দামের মধ্যে এটা কিনতে। এমজি গ্রেস মিক্সার গ্রাইন্ডার। তো গ্রেস এই নামের যে মিক্সার গ্রাইন্ডারটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খৈতানের ব্র্যান্ডিং করা রয়েছে প্রোডাক্টের গায়ে। এবং আপনাকে দেখাতে পাচ্ছি 5 ইয়ার্সের অন মোটর ওয়ারেন্টি রয়েছে, 5 ইয়ার্সের অন মোটর ওয়ারেন্টি। এবং টোটাল যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে টোটাল মিক্সার গ্রাইন্ডারটা, এই টোটাল মিক্সার গ্রাইন্ডারটার উপরে কিন্তু ওভারঅল 2 ইয়ার্সের ওয়ারেন্টি। তাহলে 5 বছরের থাকছে বন্ধুরা মোটর ওয়ারেন্টি, কারণ মোটরটাই কিন্তু মেন জিনিস একটা মিক্সার গ্রাইন্ডারের, কারণ মোটরের ওপর সব। আর মোটরের ওপর থাকছে কিন্তু 5 ইয়ার্স, আর পুরো ওভারঅল যে বডিটা তার উপর থাকছে কিন্তু বন্ধুরা 2 ইয়ার্সের ওয়ারেন্টি। তো 600 ওয়াটের মানে 600 ওয়াটের এই মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল মিক্সার গ্রাইন্ডার। তো বন্ধুরা 600 ওয়াটের এই মিক্সার গ্রাইন্ডারটাতে কিন্তু স্পেশাল ডিজাইনের ব্লেড দেওয়া রয়েছে, শার্প ব্লেড, এবং 3 স্পিড মেশিন রয়েছে, এবং সম্পূর্ণ কপার প্রোডাক্ট রয়েছে। 600 ওয়াটের মোটর, পাওয়ারফুল মোটর, এবং হেভি ডিউটি জার রয়েছে। কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন 3টে জার দেওয়া রয়েছে, একটা বড় জার, একটা মিডিয়াম, একটা সিঙ্গেল। এবার কিন্তু আমরা দেখাবো আপনাকে 750 ওয়াটের যে 4 জারের মিক্সার গ্রাইন্ডার। 750 ওয়াটে কিন্তু খৈতান, আপনি মাথায় রাখবেন বন্ধুরা, এই মিক্সার গ্রাইন্ডারটার নাম আছে কিন্তু syclon মিক্সার গ্রাইন্ডার, এমজি মিক্সার গ্রাইন্ডার syclon। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খৈতানের আভান্তে সিরিজের মিক্সার গ্রাইন্ডার রয়েছে। তো 2 ইয়ার্সে পাচ্ছেন ওভারঅলের ওয়ারেন্টি, এবং পুরো মোটরের পাচ্ছে কিন্তু 7 বছরের। 600 ওয়াটে পাচ্ছেন 5 বছর, এবং আপনি 750 ওয়াটের 4 জার মিক্সার গ্রাইন্ডারে কিন্তু পাচ্ছেন 7 বছরের অন মোটর ওয়ারেন্টি। মোটরটাই সব বন্ধুরা আমি আগেই বলেছি। তো এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সোবার দেখতে প্রোডাক্ট, এবং 4টে এর সাথে কিন্তু পাচ্ছেন জুসার এক্সট্রাক্টার একটা এক্সট্রা, একটাতে নিয়ে কিন্তু আপনি টোটাল 4টে জার এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর আপনাকে দেখাতে পারি সম্পূর্ণ কপার মোটর রয়েছে, 3 স্পিড মোটর রয়েছে, এবং 4টে জার, এবং আপনারা কিন্তু শার্প কাটিং ব্লেড এর সাথে কিন্তু অবশ্যই পাচ্ছেন। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা কী ধরনের ফেসিলিটি এটাতে রয়েছে। এবং মাথায় রাখবেন এই প্রোডাক্টগুলোতে কিন্তু বন্ধুরা 20,000-এর উপর RPM থাকে, যার জন্য কিন্তু এর প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেটার হয়, এবং গ্রাইন্ডিংয়ের কোয়ালিটি অনেক বেটার থাকে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে আমি আপনাদের দেখালাম ফার্স্ট অরফেন সিরিজের গ্রেস খৈতানের মিক্সার গ্রাইন্ডার, খৈতান অরফেন সিরিজের গ্রেস মিক্সার গ্রাইন্ডার, এবং আপনাকে দেখালাম খৈতানের আভান্তে সিরিজের syclon মিক্সার গ্রাইন্ডার। তো এই প্রোডাক্ট দুটোর মধ্যে আমি এবার আপনাকে দাম দুটো বলতে চলেছি বন্ধুরা, মাথায় রাখবেন দামটাই মেন। তো এই প্রোডাক্টের মধ্যে একদম জলের দরে বন্ধুরা মাত্র 2190 টাকার মধ্যে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন খৈতানের অরফেন সিরিজের 500 ওয়াটের গ্রেস মিক্সার গ্রাইন্ডারটা। আপনারা কিন্তু 600 ওয়াটের বন্ধুরা, 600 ওয়াটের মিক্সার গ্রাইন্ডারটা আপনারা কিন্তু 5 ইয়ার্সের মোটর ওয়ারেন্টি দিয়ে আপনারা মাত্র 2190 টাকার ভেতরে আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন। আর তার সাথে রয়েছে বন্ধুরা syclon যে মিক্সার গ্রাইন্ডারটা পাচ্ছেন, এটা হচ্ছে 750 ওয়াটের পাওয়ারফুল মিক্সার গ্রাইন্ডার, এবং 7 বছরের মোটর ওয়ারেন্টি থাকছে বন্ধুরা। মাথায় রাখবেন এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2990 টাকার ভেতরে। মাথায় রাখবেন বন্ধুরা, মাত্র 2990 টাকার ভেতরে কিন্তু
আপনারা এই প্রোডাক্টটা অবশ্যই পেয়ে যাচ্ছেন। তো মিক্সার গ্রাইন্ডারের ভিডিও এই ছিল আজ আমাদের ভিডিও কন্টেন্ট। তো মিক্সার গ্রাইন্ডারের আমি ভিডিও দেখালাম, এরপরে প্রচুর মিক্সার গ্রাইন্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, বাজাজ রয়েছে, হ্যাভেলস রয়েছে, ক্রপডন গিয়ে রুশা সব রকম পেয়ে যাবেন। আপনার যে ধরনের পছন্দ আপনারা কিন্তু চন্দ্র ইলেকট্রনিক্সে পারচেস করতে পারেন এসে। আর চন্দ্র ইলেকট্রনিক্সের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, কারণ নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেখার জন্য, দাম শোনার জন্য কিন্তু অবশ্যই চন্দ্র ইলেকট্রনিক্সকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, ধন্যবাদ।